যাদের এই ওয়েদারে প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে, গলায় ব্যথা ও কাশি হচ্ছে, তাদের জন্য আমি একটা হেলদি ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন এটিকে বানাতে কী কী ইনগ্রিডিয়েন্ট দরকার হবে। একটু আদা গ্রেট করে নেবেন, সাথে 3-4টে লবঙ্গ, একটা ছোট দারুচিনি, কয়েকটি তুলসী পাতা ও সাথে তালমিছরি। 1 কাপ জল নিয়ে পাত্রের মধ্যে গরম করতে দিয়ে দেবেন। জলের মধ্যে যখন ফুট ধরে আসবে তখন আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবেন। এবার এটিকে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিন যতক্ষণ না এটি হাফ কাপে পরিণত হচ্ছে। ভালো করে ফোটানো হয়ে গেলে এটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। ছাঁকা হয়ে গেলেই ব্যাস রেডি আপনার কাফ অ্যান্ড কোল্ড প্রিভেন্ট ড্রিঙ্ক।